আসসালামু আলাইকুম। এক আপু ঢাকা থেকে এই মেশিনটা পাঠাইছে রং করে দেওয়ার জন্য। তো এই মেশিনটা হচ্ছে আপুর দাদুর মেশিন, বলেছে যে অনেক দিন হয়েছে ফালায় রাখছে, এই মেশিনটিকে চাচ্ছে নতুনের মতো করে নিতে। তো মেশিনটি খুবই ভালো। এই মেশিনটি সিঙ্গারের আগের অরিজিনাল খুব ভালো মানের মেশিন। তো উনি চাচ্ছে না নতুন করে আরেকটা মেশিন কিনুক, এটাই চাচ্ছে নতুনের মতো করে দেওয়ার জন্য। তো আপনারা যদি চান আপনাদের নিজেদের মেশিন এইভাবে রং করতে চান, তাহলে এটাতে কি কি ব্যবহার করি আমরা, কোন স্টিকার, কোন স্প্রে এবং কোন আঠা দিয়ে লাগাই এবং কিভাবে এটাকে সম্পূর্ণ করি, তো আপনারা চাইলে কিন্তু আপনারা নিজেই এই কাজটি করে নিতে পারেন। এই মেশিনের সম্পূর্ণ কাজটি আপনাদেরকে দেখাবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, টানাটানি করবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অথবা আপনার যদি কোনো মতামত থাকে আমাদের কমেন্ট করতে পারেন, অথবা আমাদের সেলাই মেশিনের যে ফেসবুক পেজ আছে ওইটা হচ্ছে সেলাই মেশিন বিক্রয় কেন্দ্র, ওইখানেও যোগাযোগ করতে পারেন। সেলাই মেশিন বিক্রয় কেন্দ্র, ওইখানে যোগাযোগ করলে অবশ্যই আপনাদের যে কোনো সমস্যার সমাধান পাবেন ইনশাল্লাহ। একটা সুই খুলে সুইয়ের মাধ্যমে এই যে কস্টিপটা আছে, বেশি কস্টিপটা, এটাকে কেটে দিলে একদম ফিনিশিং হবে। সুই দিয়ে কেটে নেবেন।
এখন পানি দিতে হবে, আলতোভাবে চাপ দিয়ে পানিটাকে পুরো প্রায় স্টিকারে ভিজাতে হবে। পুরোটা স্টিকার ভিজাইলে আস্তে আস্তে আপনার এটাকে উপরের যে কাগজটা আছে সেটা উঠে যাবে। খেয়াল রাখবেন যেন বেশি জোরে ডলা না দিন, বেশি জোরে ডলা দিলে এটা উঠে যাওয়ার সম্ভাবনা আছে। আলতো করে শুধু এটাকে ভিজানোর পরে আস্তে ধীরে দেখবেন আপনার অটোমেটিকলি উঠে যাবে। এটাকে ভালো করে কাপড় মুছে শুকিয়ে তারপর আপনার বেশিক্ষণ না, আপনার 5 মিনিটের মতো বা 2-1 মিনিটের মতো শুকিয়ে তারপর আপনার তেল দিয়ে, মেশিনে তেল দিয়েই আপনার কাপড়ে নিয়ে হালকা করে আলতো করে আপনি শুধু এই জায়গাগুলোতে যে আঠাগুলো থাকে, বেস্টি সাইডের কাগজের সাইডের যে আঠাগুলো আছে এগুলো উঠে যাবে যদি আপনি তেল দিয়ে হালকা করে এটার উপরে ঘষা দেন। তো এই যে ডলারটা দিয়েছি আমি, আস্তে আস্তে আপনার উঠে গেছে। কিন্তু তারপরে আপনার মেশিনটা কালারই চেঞ্জ হয়ে যায়। তারপর আমরা আরেকটা স্প্রে মারবো যেটাকে লেকার স্প্রে বলে। এই লেকারটা মারবো কখন, এটা যখন আঠাটা উঠাবো, আঠাটা উঠানোর পরে এটাকে
পরিষ্কার করে মুছে আবার কাপড় দিয়ে পরে এই লেকারটা মারবো। আমরা ক্যাপ্টেন লেকারটা ব্যবহার করছি, আপনি যে কোনো কোম্পানির লেকার ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে পানি কালার, এটা মারার পরে যে আঠার স্থায়িত্বটা বেড়ে যাবে এবং এটা আপনার ওই যে গ্লেজ দিবে, গ্লেজ মেশিনের যে একটা গ্লেজ আসে সেই গ্লেজটা এটা থেকে আসে। তো এই জিনিসটাই আপনার ব্যবহার করবেন।